ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মoumoyvilla। বৌমা, বৌমা, তোমার রান্না কত দূর গো? রান্না কি হলো? হ্যাঁ মা, আমার রান্না তো প্রায় হয়েই গেছে। মেয়ে দুটোর জন্য একটু ডাল হয়ে গেছে, তারপরে এদিকে পটলের তরকারিও হয়ে গেছে। এখন আপনার ছেলে বাজার থেকে এলেই হয়। ও, তা খোকা এখনো বুঝি বাজার থেকে আসেনি? তা আজকে তো অনেকটাই দেরি হয়ে গেল ওর বাজার থেকে আসতে। ও তো এত দেরি করে না, কি জানি বাবা আজকে আবার এত দেরি করছে কেন। আচ্ছা ঠিক আছে, তুমি রান্নাটা সেরে ফেলো, ও আসুক তারপরে না হয় বাকি রান্নাটা করবে। হ্যাঁ মা, আমার তো এখনই ভাত হয়ে যাবে, আর দেখি আপনার ছেলে বাজার থেকে কি নিয়ে আসে, তারপরে না হয় বাকি রান্না করব। আমি মেয়ে দুটোকে বরঞ্চ ততক্ষণে স্নানটা সেরে দিই। এই রিয়া, রিয়া, এই রিয়া, আয় তো, বোনকে নিয়ে আয়, তোদের দুই বোনকে স্নান করিয়ে দিই। এই বলে রিয়ার মা রিয়াকে আর প্রিয়াকে স্নান করাতে চলে গেল। কোথায় গেল সব? কাউকে তো দেখতে পাচ্ছি না। কি গো শুনছো? মিনু, তুমি কোথায় গেলে? ওই তাড়াতাড়ি এসো। হ্যাঁ গো, এই তো আমি ঘরে, আসছি আসছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ বলো, আমি তো তোমার কথাই ভাবছিলাম। আজকে বাজারে যেতেই তোমার অনেক দেরি হয়ে গেছে। তোমার বাজার হলো? হ্যাঁ গো, বাজার হলো। আজকে বাজার থেকে একটুখানি মটন নিয়ে এসেছি। বাড়িতে নিপা আছে, একটু কষা কষা করে রান্না করো তো। ঠিক আছে, দাও। যাক বাবা, ভালোই করেছে। রিয়াটাও কদিন ধরে একটু মাংস মাংস বলছিল, যে মাংস আনতে বললো বাবাকে, নিয়ে এসছে। আর ওদিকে নিপাটাও আছে বাড়িতে, ভালোই হবে। কি গো, যাও তুমি স্নানটা সেরে নাও, এদিকে আমার রান্না হয়ে গেল তো। হ্যাঁ গো, আমি এখনই যাচ্ছি গো, যাচ্ছি। আমি এখনই যাচ্ছি। তোমার মাংস নাকি হয়ে গেল নাকি? বাবা, কি সুন্দর তো গন্ধ ছেড়েছে। দাঁড়াও, আমি এখনই স্নানটা গিয়ে করে আসছি। স্নানটা সেরে নি। ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা। যাক, স্নানটা তো হলো, তাড়াতাড়ি যাই, নাহলে আবার মিনু রেগে যাবে। এই তো আমারও এদিকে মাংস রান্নাটা হয়ে গেছে। মনে হচ্ছে রিয়ার বাবা স্নানও হয়ে গেছে। তাহলে রিয়াকে আর নিপাকে ডাকি, দিয়ে একসাথে ওদের তিনজনাকে খেতে দিয়ে দিই, তারপরে না হয় আমি আর মা খাবো কোন। ডাকি, রিয়া, এই রিয়া, নিপা রে, এই নিপা, আয় খেতে দেব। হ্যাঁ বৌমনি, বলো। এই তো আমরা চলে এসেছি। ওরে বাবা রে বৌমনি, মাংসের কি গন্ধ বেরোচ্ছে গো! মনে হচ্ছে তো আজকে মাংস রান্না করেছো, খুব টেস্টি হবে। হ্যাঁ মা, আজকে কি মাংস হয়েছে? আমি তো জানতামই না। হ্যাঁ সত্যি তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মাংসের। কি মজা! আরে হ্যাঁ, আজকে তোর বাবা মাংস নিয়ে এসছে তোদের জন্য। নে, এখন তো গরম গরম রান্না করলাম, গরম গরম খেয়ে নে। আয়, ওর জন্যই তোদের ডাকলাম। তোর বাবারও হয়ে গেছে স্নান, এক্ষুনি চলে আসবে। দিয়ে তোরা একসাথে খেয়ে নে। আয় বস। এই নে রিয়া, তোকেও ভাত দিয়ে দিলাম। এনে নিপা, আজকে আর মাংস হয়েছে, আজকে আর ডাল খেতে হবে না। পটল ভাপাটা দিয়ে দুটো ভাত খা, তারপরে মাংস দিয়ে খাস। রিয়া, তোকে দেব? না মা না, আমি কিচ্ছু নেব না, আমাকে শুধু মাংস দেবে, আমি শুধু মাংস দিয়েই ভাত খাবো। আমি আজকে অন্য কোনো তরকারি খাবো না। কেন রে রিয়া? নে না, একটু পটল ভাপাটা নে, দেখ খুব টেস্টি লাগে। মৌমনি এত সুন্দর করে রান্না করে, একটু খেয়েই দেখ। না না না, আমি আজকে অন্য কিছু দিয়ে খাবো না, আমি শুধু মাংস দিয়ে আজকে ভাত খাবো। আমি অন্য তরকারি নেব না, নেব না, নেব না। কি গো মিনু, কি হয়েছে গো? রিয়া কি বলছে? ও আর বলো না তুমি, এই যে আজকে মাংস হয়েছে, আজকে আর কোনো তরকারি নেবে না বলছে। সেই নিয়েই বায়না করছে, আর কিছুই না। তা বেশ, দেখো ও যদি না খেতে চায় তাহলে শুধু মাংস দিয়েই দাও। হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, আমি জানি তো ও আজকে আর অন্য কিছু নেবেই না।
শুধু মাংস দিয়েই খাবে। এই তো দিচ্ছি। হ্যাঁ মিনু, আমি এখানে বসছি, ওদের খাওয়া হোক, তারপরে আমি তুমি মা একসঙ্গে খাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু বসো, ওরা দুজন খেয়ে নি। এই নে মাংস নে, এনে দেখ আলু দিয়ে এক পিস, এনে একটা আলু নে, দিয়ে এনে সব ভাত খেয়ে নিবি কিন্তু, আর বায়না করবি না। হ্যাঁ মা, এই তো আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি। আজকে আর বায়না করবো কেন, আজকে তো মাংস হয়েছে, মাংস দিয়ে ভাত খাবো, কি মজা। এই নে নিপা, তুইও নিয়ে নে, তোকেও দিয়ে দিলাম, খেয়ে নে। আর দুটো ভাত দিয়ে দে নিপা। না বৌমনি, আর ভাত দিও না, আর ভাত খেতে পারবো না, এই আমার বেশি হয়ে গেছে, তাই আজকে মাংস বলে বেশি দিয়েছো তুমি। না না, বেশি দিইনি। আচ্ছা ঠিক আছে, ভাত না নিস, আর এক পিস মাংস নে, এই নে। ও মামা, আমাকেও আরেক পিস মাংস দাও না, খুব টেস্টি হয়েছে, দাও এক পিস মাংস। হ্যাঁ দিচ্ছি, এই নে। হ্যাঁ বৌমনি, এই তো আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ মা, আমারও খাওয়া হয়ে গেছে, তাহলে আমরা উঠে গেলাম। আচ্ছা ঠিক আছে, তোদের যখন খাওয়া হয়ে গেছে, যা ঠাম্মিকে ডেকে দিস তো, তাহলে আমরা একসাথে খেয়ে নিই। আচ্ছা মা ঠিক আছে, আমি ঠাম্মিকেও ডেকে দিচ্ছি এক্ষুনি। কি গো, আসো, বসো, তোমাদেরও খেতে দিয়ে দিই, চলে আসো। হ্যাঁ, এই তো বসছি। মা কি আসছে নাকি? হ্যাঁ, আমি তো রিয়াকে বললাম মাকে ডেকে দিতে, এক্ষুনি মাও চলে আসবে। তুমি বসো, সবাই একসাথেই খাবো। হ্যাঁ, আমি বসছি। মা, তুমি ডাকছিলে? হ্যাঁ মা, এই তো বলছিলাম আসুন, এবার খেয়ে নিই আমরা একসাথে। রিয়া আর নিপার খাওয়া হয়ে গেছে, এবার আমরাও একসাথে খেয়ে নিই। ও, ওদের খাওয়া হয়ে গেছে বুঝি? তা বলছি প্রিয়াকে খাইয়েছো? হ্যাঁ মা, খাইয়ে দিয়েছি, প্রিয়াকে আগেই খাইয়ে দিয়েছি। বসুন, এবার আমরাই বাকি আছি, আমরাও এখন বসে পড়ি। হ্যাঁ, তাহলে বসো। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা এখন একটু খাওয়া দাওয়া সেরে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। থ্যাংক ইউ।